चैतन्य देवं सदाधा कृष्ण पादं शहगण लुलितं श्री विशखन्वितं वंश कल्पतरुभ्यश्च कृपा सिन्धुभ्यैव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः। आजानुलम्बितभुजौ कनकावदातौ सङ्कीर्तनैकपितरौ कमलायुतविषु विश्वम्भरौ द्विजवरौ युगधर्मपालौ वन्दे जगत्प्रियकरौ करुति वाचालं पुङ्गुं लङ्घयति गिरिं जत् कृपातमहं वन्दे परमानन्दमाधवं नमो ब्रह्मण देवाय गो ब्रह्मणहिताय च जगन्धिताय कृष्णाय गोविन्दाय
करुणा सिंध दीना बंधु जगत पते गोपेश गोपिका कंत आराधा कंत नमस्तुते आनंद लीलामय विग्रहाय हेमावदिवंच विसुंदराय तस्मै महाप्रेमरसप्रदाय श्रीचैतन्य चंद्राय नमो नमस्ते नमस्त्रिकालशक्ताय जगन्नाथसुताय च शावृत्ताय शपुत्राय शकलत्राय ते निताई गौर हरि बोल निताई गौर हरि बोल निताई गौर हरि हरि जय निताई जय गौर हरि आरंभ होच्छेन आज के तके श्री श्री गौर कथा कलिजुग पावन अवतार भगवान श्री कृष्ण चैतन्य महाप्रभु लीला चरित कथा प्रसंगे तार आविर्भाव उत्सव आगामी दोल पूर्णिमा तिथि से उपलक्षे आज के थेके आमादेर ए आसरे गौर कथा एक कैक दिन परिवेशन হবেন। আজকে আরম্ভ করি একটি স্তবমন্ত্র পাঠ দিয়ে। এই স্তবমন্ত্রটি রচনা করেছেন শ্রীমৎ শ্রী এই স্তবমন্ত্রটি সমস্ত বৈষ্ণবগণের কাছে বড় আদরের, বড় প্রিয়ের, বড় মনোরঞ্জনের। একটু মন দিয়ে শুনুন, তারপরে আলোচনায় যাব। ওম শ্রী শ্রী চৈতন্য চন্দ্রায় নমঃ সদোপাস্যহ শ্রীমান ধৃতমনুজকায়ৈ প্রণয়িতম বহদ্ভির গির্বাণৈ গিরিশ পরমেষ্টি প্রভৃতিভিম সভক্তেভ্য শুদ্ধাম নিজ ভজন মুদ্রাম উপদিশন সা চৈতন্য কিং মে পুনরপি দৃশোর্যাস্যতি পদম সুরেশানাম দুর্গম গতিরতিশয়েন পনিষদম মুনিনাং সর্বস্যম প্রণত পটলিনাং মধুরিমাম বিনির্যাস্যহ প্রেমন নিখিল পশুপালম ভুজদৃশাম সা চৈতন্য কিং মে পুনরপি দৃশোর্যাস্যতি পদম স্বরূপম বিভ্রাণ জগদতুলমদ্বৈতদ্বৈতম প্রপন্ন শ্রীবাস জনিত পরমানন্দ গরিমাম হরি দীনোদ্ধার গজপতি কৃপৎশেকতরলহ সা চৈতন্য কিং মে পুনরপি দৃশোর্যাস্যতি পদম রসোদ্দামা কামার্বুদ মধুরধামুজ্জ্বলতনু ঋজতীনাম মুক্তং সংস্তরণি কর বিধেতি বসনঃ হিরণ্যাণং লক্ষ্মীভরমভি ভবন্নাঙ্গি করুচাস চৈতন্য কিং মে পুনরপি দৃশোর্যাস্যতি পদম
हरे कृष्ण ति उच्च स्फुरित रशनु नाम गणना कृत ग्रंथे सरणी शुभग कोटि सूत्रोज्जल कर विशालाक्ष दीर्घार गण जुगल खेलांचित भुजो सचैतन्य किंग मे पुनरपीड़ित सूर्याश दीपनम पायोराशि स्थिर स्फुर धूप बनाली कलनयाम मुहुर वृंदारण्य स्मरण जनित प्रेम विवश कच्चित कृष्णा वृत्ति प्रचल रशनो भक्ति रसिका सचैतन्य किंग मे पुनरपीड़ सूर्याश दीपदम रथारूढ़ाराधिपद नीलाचल पते रदभ्र प्रेम स्फुरित नटनोल्लास विवश शहर शंकायद भी परिवृत तनुर्वैष्णव जन सचैतन्य किंग मे पुनरपी दृशोर्जश दीपदम भुवन सिंचन श्रुश्रुतिरवित चंद्रपुलक परीतांग नीपस्तव कणव किंजल कजयी घन शेद स्तोम स्तिमित तनुरुत्कीर्तन सुधी सचैतन्य किंग मे पुनरपी दृशोर्जश दीपदम अधीते गौरांग स्मरण पदवी मंगलतरम कृतीज विश्रम्ब स्फुरदमल धीरष्टकमिदम् परानन्दे शद्दस्तदमल पदम भुज जुगले परिष्पार तस्य स्फुरतु नितरां प्रेमोलहरी परिष्पार तस्य स्फुरतु नितरां जय जय श्री रूप गोस्वामी विरचितम श्री श्री चैतन्याष्टकम आज के गौर कथा शुरू करी। प्रणाम श्री गुरु चरणारविंदी, प्रणाम वैष्णव चरणी, प्रणाम हमारे कुल देवता प्रभु निताई गौर हरि श्री राधा राधा वल्लभ गोपाल जी, भगवान श्री नारायण वृंदा देवी ग्रंथ महाराज सकल के प्रणाम जनाए। कलिजुग पावन अवतार श्रीमान महाप्रभु आविर्भाव तिथि आसन्न, यही प्रसंगे सबार आगे जे कथा आलोचना करब से कथा हल मानवलोक भूलोक पृथ्वी धन्नाति धन्य महाप्रभु चरण स्पर्श पृथ्वी देवी सब अवतार के धारण कर सब अवतार चरण स्पर्श पे किंतु सब पृथ्वी गरिमा श्रेष्ठत महिमा पूर्ण हो धरणी नाम सार्थक हो महाप्रभु रांगा चरण जुगल पृथ्वी पे पृथ्वी धारण कर भगवानी आगमन यदा यदा ये धर्मस्य ग्लानिर्भवति भारतम् अभ्युत्थानम् धर्मस्य तदादमानं सृजाम्यहम् परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृतां धर्म संस्थापनार्थाय शम्भवामि युगे युगे। भगवान आशीन, भगवान जुगे जुगे जगते आशीन, तार
আগমনের অনেকগুলি কারণ থাকলেও প্রধান কারণ বলছেন ধর্মের গ্লানি দূর করতে আসেন, ধর্ম স্থাপন করতে আসেন, ধর্মের ভেতরে অর্থাৎ যখন আমরা ভগবানকে ডাকতে যাই, যখন আমরা ভগবানের আরাধনায় বসি, যখন আমরা ভগবানের কাছে গিয়ে তার সেবায় থাকি, সেই সময় আমাদের ভেতরে মনের ভেতরে কিছু ময়লা ঢুকে যায়। একেই বলে ধর্মগ্লানি। যখন ধর্মের জায়গাতে ধর্মের মধ্যে স্বার্থপরতা প্রবেশ করে, যখন ভগবানের চাইতে নিজের স্বার্থটাই বড় হয়ে দাঁড়ায়, সেটাকেই বলে ধর্মের গ্লানি। তার আগে বলি ধর্ম কারে বলে, ধর্ম হলো প্রত্যেকটি বস্তুর নিজস্ব যে বৈশিষ্ট্য ক্যারেক্টারিস্টিক, তারই বলে ধর্ম। ধর্ম মানে পূজা পাঠ নয়, ধর্ম মানে ঈশ্বর আরাধনা নয়, এগুলি ধর্মের অঙ্গ। যেমন হাত পা শরীরের অঙ্গ, তেমনি পূজা পাঠ ধ্যান ধারণা এসব হচ্ছে ভগবানের, সে ধর্মের অঙ্গ। মূল ধর্ম কোনটা? মূল ধর্ম একটাই, মূল ধর্ম হচ্ছে যখন আমরা নিঃস্বার্থভাবে কোনো কিছু না চেয়ে যখন আমরা ভগবানের আরাধনা করি, নিষ্কাম ভাবে যখন তার দিকে তাকাই, প্রীতির চোখে যখন তার দিকে তাকাই, যখন আমাদের ভেতরে কোনো স্বার্থপরতার ভাবনা আসে না, তখনই হয় যথার্থ ধর্ম। যে ধার্মিক তার দৃষ্টিতে তার মানসিক ভাবনায় জগৎ ঈশ্বরময়, সেই অনুভব করতে পারে নিশাভাস্যমিদম সর্বম, জগতে যা কিছু দেখছে সবকিছু ঈশ্বরময়, সবকিছু ভগবানময়, এটা ধার্মিক অনুভব করতে পারে। কিন্তু যার ভেতরে স্বার্থপরতা হিংসা মিথ্যা দম্ভ অহংকার, সে কোনোদিন এই ধর্মের সন্ধান পায় না, সে কোনোদিন জানতে পারে না ভগবান সর্বময়। ভগবান আসেন আমাদের নিঃস্বার্থ মন্ত্র দান করার জন্য, এটাই ভগবানের কাজ। আমাদের নিঃস্বার্থ হবার শিক্ষা দেন ভগবান যুগে যুগে। দেখুন রামচন্দ্রের কথা কিংবা বামন দেবের কথা থেকে আরম্ভ করি। বামন দেব বলি রাজার কাছে চেয়েছিলেন ত্রিপদ পরিমিত ভূমি, সবাই জানেন এটা। বলি রাজার কাছে বলছেন, বলিরাজ আমাকে ত্রিপদ পরিমিত ভূমি দান কর। ব্রহ্মচারী বেশে দাঁড়িয়েছেন বামন দেব, আমাকে ত্রিপদ পরিমিত ভূমি দান কর। বলি রাজা শুনে অবাক, বললেন তিন একে তো শরীর বেটে বামন, তিন পা হেঁটে যাবে, কতটুকু জমি? ওই ছোট ছোট চরণ একটা ঘরও তৈরি করা যায় না। তুমি অন্য কিছু নাও, একটা নগর নাও, একটা গ্রাম নাও, কত লোভ দেখাচ্ছেন। বামন দেব এক কথা বলছেন, আমাকে লোভ দেখিও না, আমি যা চেয়েছি তুমি আমাকে তাই দেবে।
যদি দাও নেব, না দাও চলে যাই। বামন দেবের কথা বলিরাজের অন্তরে অহংকার অভিমান জেগে উঠল। বললেন, বামন স্বর্গ মর্ত পাতাল ত্রিভুবনের অধিপতি আমি, তুমি কি ভাবছো আমার ভান্ডারে কম আছে? তুমি চাইলে ত্রিভুবন আমি তোমাকে দান করতে পারি। বামন দেব বললেন, আমি যা চাই তাই যদি দাও তো দাও, না হলে আমি চলে যাব। আচ্ছা ঠিক আছে, বলিরাজ বললেন, নাও তুমি তোমার ইচ্ছে মতন ত্রিপদ ভূমি গ্রহণ করো, আমি দান করলাম। কুশ তিল জল হরিতকে নিয়ে বামন দেবের হাতে দিয়ে বললেন, আমি দান করলাম তুমি গ্রহণ করো। বামন দেব বিরাট রূপ ধারণ করলেন, দুই চরণেই ত্রিভুবন জয় হয়ে গেল। তৃতীয় চরণ বলিরাজের মাথায় রেখেছে। একটু ভেবে দেখুন, বামন দেব যা চাইলেন সে কি নিজের স্বার্থের জন্য চাইলেন? না। কার জন্য চাইলেন? চাইলেন এই শ্রেষ্ঠ জগতের প্রতিটি প্রাণীর জন্য চাইলেন। সব যে তার, তারই তো তৈরি, তিনি যে জগন্নাথ, তিনি যে জগৎপতি। কিন্তু বলি রাজা ভগবানকে সরিয়ে রেখে নিজেই জগৎপতি হয়েছে। শক্তি বীর্য বল পরাক্রমে অত্যাচারিতে দৈত্যকুলের প্রভাবে ধর্ম মলিন বিষণ্ণ, আর দৈত্য মানেই স্বার্থপরতা, দেবতা মানেই নিঃস্বার্থ ভাব। ভগবান ত্রিভুবনে জয় করলেন, ফিরিয়ে দিলেন দেবতাদের অধিকার, প্রতিষ্ঠা করলেন জগতের নিঃস্বার্থ ভাব। সেই নিঃস্বার্থ ভাবের সংস্পর্শে বলিরাজারও মন পরিবর্তন হয়ে গেল। বলিরাজা ভগবানকে বললেন, তুমি তো দুই চরণে সব নিলে। ভগবান বলছেন, তৃতীয় চরণ কোথায় রাখবো? প্রহ্লাদের সঙ্গ গুণে, ভক্ত সঙ্গ গুণে বলিরাজা বুদ্ধি নির্মল হল, নিঃস্বার্থ ভাব জাগল। তিনি বললেন, প্রভু তোমার জিনিস তুমি নিয়েছ, এতদিন কি ভেবে বলেছেন জগৎটা আমার, এখন বলছেন জগৎটা তোমার, তোমার জিনিস তুমি নিয়েছ, আমি ভুল করেছিলাম। তোমার দুই চরণেই সমগ্র জগৎ গ্রহণ করেছ, তৃতীয় চরণ আমার মাথায় রাখো, আমি তোমার হলাম। আত্মনিবেদন, নিজেকে নিবেদন করে দেওয়া, এর মধ্যে স্বার্থপরতা রইল না, এটা নিঃস্বার্থ ভাব। এই নিঃস্বার্থ ভাবের নামই হলো ধর্ম। রামচন্দ্রকে দেখুন, রামচন্দ্র যে যুবরাজের পদে অভিষিক্ত হবেন সেই মুহূর্তেই কৈকেয়ীর সত্য রক্ষার জন্য, পিতৃসত্য পালনের জন্য কৈকেয়ীর কাছে বর দেবার প্রতিশ্রুতি বদ্ধ ছিলেন দশরথ। কৈকেয়ী চেয়ে নিয়েছেন রামের 14 বছর বনবাস। রামচন্দ্র তৎক্ষণাৎ রাজত্ব পরিত্যাগ করে সীতা এবং লক্ষণ অনুগামী হলেন, বনের দিকে রওনা হয়ে গেলেন। পরে রইল অযোধ্যা,
পড়ে রইল তার রাজপুরী, পড়ে রইল সুখ বিলাস, শুধু জটা কাষায় বসন তীর ধনু নিয়ে রাম বেরিয়ে পড়লেন। চিন্তা করুন কি নিঃস্বার্থ ভাব। আমরা হলে কি বলতাম, আমার বাবা সত্য করেছেন তার দায় কি আমার পালনের, না বাবা করেছেন বাবা বুঝবেন, আমি আমার অধিকার ছাড়ব কেন, আমি আমার অধিকার থেকে এক পাও সরতে রাজি নই। চিন্তা করুন সীতা দেবী কেন গেলেন, তিনি রমণী, তিনি নারী, বনে পদে পদে বিপদ, তবু স্বামীর সেবা রামের সেবা। লক্ষণ কেন গেলেন, কৈকেয়ী তো লক্ষণের বনবাস চাননি, লক্ষণের স্ত্রী উর্মিলা, লক্ষণের মা সুমিত্রা, তাদের সবাইকে রেখে লক্ষণ রামচন্দ্রের অনুগামী হলেন। কি কারণে কোন স্বার্থে গেলেন, রামায়ণ পড়ুন একটু অন্য দৃষ্টিতে দেখুন, কি দেখবেন রামায়ণের আদি মধ্যে অন্তে একটাই কথা, নিঃস্বার্থ ভাব। আসুন আমার গোবিন্দের লীলায় যাই। তার ব্রজলীলায়, তার দ্বারকা লীলা, মথুরা লীলা, যেটাই দেখুন সব জায়গাতেই দেখুন তার নিঃস্বার্থ ভাব। আমরা বুঝি নাই, দুর্যোধন বোঝে নাই, শিশুপাল বোঝে নাই, কৃষ্ণের নিঃস্বার্থ ভাবটি একজনই বুঝবার চেষ্টা করেছেন, পিতামহ ভীষ্ম। ব্যাসদেব নানান ভাবে বোঝাতে চেয়েছেন দুর্যোধনকে, মানেন নাই। কৃষ্ণের নিঃস্বার্থ ভাবটি বুঝেছেন বিদুর, কৃষ্ণের নিঃস্বার্থ ভাবটি বুঝেছেন যুধিষ্ঠির। যুধিষ্ঠিরের জীবনে দেখুন কেমন নিঃস্বার্থ ভাব। এই জিনিসটা কিন্তু ভীম, অর্জুন, নকুল, সহদেব, এমনকি দ্রৌপদীর মধ্যেও নেই, যেটা যুধিষ্ঠিরের মধ্যে আছে। উদ্ধবজির মধ্যে দেখুন কেমন নিঃস্বার্থ সেবা, কিছুই চান নাই যিনি গোবিন্দের কাছে কোনোদিন, শুধু সেবা ছাড়া কিছুই চান নাই, নীরবে সেবা করে গেছে। লক্ষ্য করে দেখুন হনুমান, বিভীষণ সেবা করেছে নিঃস্বার্থ ভাবে, গোপীগণ সেবা করেছেন কিছুই চান নাই তার কাছে, বরং বাম্য স্বভাবে গোপী বলেছেন কৃষ্ণ দেবার কি আছে, কি চাইব ওর কাছে, ওর দেবার কিছু নেই, হ্যাঁ একটাই চেয়েছি, চরণারবিন্দ চেয়েছি, চরণ সেবা চেয়েছি, তার অধরামৃত চেয়েছি, ভালোবাসা চেয়েছি, আর তো কিছু চাই। নিঃস্বার্থ ভালোবাসার কাছে ভগবান হার মেনেছে। তাই ভাগবতে রাস পঞ্চাধ্যায়ে ভগবানের মুখে উক্তি, ন পারয়ে অহং নিরবদ্ধ সংযুজাম শশাদু কৃত্তম বিবুদায়ুষা পিব যা মা ভজন দুর্জর গৃহ শৃঙ্খলা প্রতিজাত সংবশ্চ সাধুনা। হে গোপীগণ তোমরা আমায় ভালোবেসেছ, আমি তোমাদের ভালোবেসেছি, কিন্তু তোমাদের ভালোবাসার কাছে আমার ভালোবাসা হার মানেছে। তোমরা নিঃস্বার্থ ভাবে আমায় ভালোবেসেছ,
শত বাধা বিপত্তি সব কিছু অতিক্রম করেও আমাকে তোমরা আপন করে নিয়েছো ভালোবেসে। কিছু পাবে না জেনেও, কলঙ্ক হবে জেনেও, নরকে ব্যাস হতে পারেও শুনেও, তবু আমার চরণ ছাড়ো নাই, আমাকে ভালোবাসা ত্যাগ করো নাই, তোমাদের প্রেমে আমি মাথা পড়ে গেছি। আসুন মহাপ্রভু কথায় যাই এবার। মহাপ্রভু হরিনাম সংকীর্তন করলে কার জন্য? মহাপ্রভু ছয় গোস্বামীকে বৃন্দাবনে পাঠালেন কার জন্য? মহাপ্রভুকে অদ্বৈত ডেকে নিয়ে এলেন কোন স্বার্থে? আজকে অদ্বৈত প্রভুর একটি কথা দিয়ে এই গৌড় কথার সূচনা করছি। শ্রীবাসঙ্গন মহাপ্রভু সিংহ আসনে বসেছে, ভগবান স্বয়ং তার চরণ তলায় বসেছেন শ্রী অদ্বৈত সীতা দেবী, নিত্যানন্দ প্রভু মহাপ্রভুর মাথায় ছাতা ধরেছে, ছাত্র ধরত ধরণি ধরেন্দ্র গাওত যশ ভকত বৃন্দ কমলা সেবিত পাদ পদ্ম বলি যাই বলি হারি, লক্ষ্মী দেবী চরণ সেবা করে চলেছেন শ্রী অদ্বৈত। তাকিয়ে দেখছেন এ তো তার পরিচিত জগন্নাথ মিশ্রের পুত্র নিমাই নয়, এ তো তার আরাধ্য দেবতা মদন গোপাল। অদ্বৈত আশ্চর্য হয়ে আছেন, এতদিন ধ্যানে মদন গোপালকে দেখেছেন, আজ সাক্ষাতে মদন গোপালকে দেখছেন। মহাপ্রভু বলছেন অদ্বৈত তুমি আমাকে চিনতে পারোনি, প্রথমে তোমার মনে একটু সংশয় হয়েছিল, কারণ তুমি তো ডেকেছো কৃষ্ণকে, আমার গৌরবরণ অঙ্গ কান্তিটি দেখে তোমার মনে সংশয় হয়েছিল। শ্রীমান, আমি শ্রীমান বললাম, অর্ণব রায়চৌধুরী কিছুদিন আগে একটি প্রশ্ন পাঠিয়েছিলেন, তাতে লিখেছিলেন শ্রী গোবিন্দ রাধারানীর ভাব নিলেন, নিয়ে গৌর হলেন, কিন্তু কান্তিটি নিলেন কেন, গায়ের রংটা নিলেন কেন? আশা করি শ্রীমান অর্ণব শুনছেন, যদি তিনি শুনছেন, শুনে থাকছেন, আজকে তার উত্তরটা দিয়ে দিই একটু শুন। রাধারানীর অঙ্গকান্তি, গৌরাঙ্গ অঙ্গকান্তি মানেই রাধারানীর অঙ্গকান্তি। অদ্বৈত, শ্রী অদ্বৈত তিনি কৃষ্ণরূপ জানেন, রাধারূপ দেখেন, রাধারানীর অঙ্গকান্তিটি দেখেন, তিনি গৌরাঙ্গ দর্শন করছেন, তার মানে রাধারানীর অঙ্গকান্তিটি তিনি দেখছেন, দেখে চিনতে পারছেন না একে, কারণ কৃষ্ণ তো কালো, এ তো উজ্জ্বল বরণ গৌর বড় দেই আমি কেন একে। আসুন, যেহেতু আমি এখানে রাধার সুধা নিধি পাঠ করছি, সেই জন্য রাধানীর কথা দিয়ে গৌর কথা আরম্ভ করলাম। ব্রজ বিলাসী রচনা করেছেন শ্রীরূপ সম্পাদ, ব্রজ বিলাস স্তব দেখে নেবেন। শ্রীমান অর্ণবকে বলছি
দেখে নেবেন একটু। আমি আপনি নানান গ্রন্থ অনুশীলন করেন বলেই আপনাকে বলছি, শ্রী বৈষ্ণবাদীর এই স্তব মন্ত্রগুলি একটু দেখে নেবেন, অনেক প্রশ্নের উত্তর মিলে যাবে। আমি সরল বাংলায় বলি, সবার যাতে বোধগম্য হয়, সবাই যাতে বুঝতে পারেন সেই হিসেবে বলি। ব্রজ নিকুঞ্জে বিলাস, একশো বছর বাদে শ্রী গোবিন্দ ফিরে এসেছেন ব্রজে। শ্রী নন্দনন্দন আত্মপ্রকাশ করেছেন আবার বৃন্দাবনে। বললাম বটে ফিরে এসেছেন, আসলে ব্রজেই ছিলেন, আড়ালে ছিলেন, প্রকাশ্যে এসে দাঁড়ালেন। নন্দ যশোদা সখাগণ গোপীগণ সবাই পেয়েছেন শ্রী গোবিন্দকে, সবার মনের ভেতর সেই আগের মতনই আনন্দ। এই একশো বছর যে বিরহ, সেটা মনে হলো সবার কাছে যেন এক রাত্রির স্বপ্নের মতন কেটে গেছে। পাপ সুধা করে যত দুঃখ দিল, পিয়ামুখ দর্শনে সব দূর ভেল, গোবিন্দ দর্শনে সবার বিরহ দুঃখ দূর হয়ে গেল। ব্রজের লীলা আরম্ভ হলো, আবার আবার খেলা আরম্ভ হলো ব্রজের। এর মধ্যে একদিন হরিবোল রাধারানী শ্রী গোবিন্দ নিভৃত নিকুঞ্জে বিদাসী আছেন, পাশা খেলা হচ্ছে, মধ্যাহ্ন লীলা পাশা খেলা হচ্ছে। পাশা খেলাতে আপনারা জানেন রাধা গোবিন্দ রোজ পাশা খেলেন। আজকে ললিতাজি অর্থাৎ পাশা খেলার পরিচালিকা হচ্ছেন ললিতাজি। ললিতাজি বললেন, আজকে পাশা খেলা হবে কিন্তু পণ রেখে। আপনারা জানেন পাশা খেলা দু রকম হয়, একটা কোনো পণ রাখা হয় না, এমনি খেলা হয় হার জিতে, আর একটা খেলা হয় পণ রাখলে, যা পণ রাখা হবে যিনি জিতবেন তিনি নিয়ে নেবেন, সেটা তার নিয়ে যাবে। আজকে পণ রেখে খেলা হবে। মহাভারতে পেয়েছেন যুধিষ্ঠির এই পণ রেখে পাশা খেলা খেলেই সব হারিয়েছিলেন। আসুন ব্রজ নিকুঞ্জের পাশা খেলাটা একটু দেখে নিই, মনে মনে স্মরণে দেখে নিই। একদিকে রয়েছেন শ্রী গোবিন্দ, তার পাশে রয়েছেন সুবল মধুমঙ্গল, আরেকদিকে রয়েছেন রাধারানী, তাকে ঘিরে আছেন অষ্টাসখী, রাধারানীর দুপাশে ললিতা বিশাখা আর বাকি ছয় জন, তার বাইরে পরিমণ্ডলের বাইরে মঞ্জরীগণ সেবার অপেক্ষায় রয়েছেন। মধ্যাহ্ন লীলা ভোজনের পরে পাশা খেলা হয়। আজকে পণ রেখে খেলা, কি পণ থাকবে? প্রথমেই পণ রইল মাথার মোহন চূড়া, ময়ূরপুচ্ছের চূড়াটি গোবিন্দের দিকে। রাধানীর পণ রইল মাথার কঙ্কটিকা, মাথার যে চিরুনিটি থাকে সেই কঙ্কটিকা। এখন বিস্তারিত বর্ণনা দিতে গেলে অনেক দূর এগিয়ে যাবে, সেই জন্য শুধু নাম উল্লেখ করে যাচ্ছি।
श्री गोविंद निजे पाशा दान गुटी चालबें और राधारानीर हुए पाशा चालबें ललिता। राधारानी ओड़ना दिए मुक्ति ढेके रेखेछे। राधिका शरद इंदुजिनी मुखमंडली সেই রাধারানি মাথা নিচু করে ওড়না দিয়ে মুখ ঢেকে দেখছে শ্রী গোবিন্দ কিভাবে খেলছেন। পাশার গুটি হাতে নিয়ে কি বলছেন, হে ভগবান আমি যেন জিতে যাই। না সবাই তো তাই বলে। শ্রী গোবিন্দ কি বলছেন, মনে মনে বলছেন আমার রাধারানী যেন জিতে যান, আমি যেন হেরে যাই। মনে মনে বলছেন, পাশার গুটি মাথায় নিয়ে বলছেন, মনে মনে বলছেন আমি যেন হেরে যাই। হে ভগবান আমাকে হারিয়ে দিও। কি রসের খেলা দেখো। যারা প্রতিযোগিতা নিয়ে খেলেন প্রত্যেকেই বলেন আমি যেন জিতে যাই। আজ গোবিন্দ বলছেন আমি যেন হেরে যাই, হারবার জন্য খেলতে নামলে। এরকম খেলা হয় না কি কোথাও? হয়, ওই রসের খেলাই হয়। শুনুন, মাননীয় ভক্ত মণ্ডলী যারা শুনছেন তাদের সবাইকে বলি, যারা আমার পাঠ শুনছেন সবাইকেই জানাচ্ছি, রসলীলা প্রকাশ্যে আলোচনা নয়, বর্ণনা নয়, অন্তরঙ্গ সঙ্গে রসের আস্বাদন, বহিরঙ্গ সঙ্গে নাম সংকীর্তন মহাপ্রভুর এই সীমারেখা করে দিয়েছেন। আপনারা এতদিন ধরে শুনছেন সেই জন্যে আপনাদের কাছেই বলছি, বাইরের আসর বলে বলতাম না। রসের খেলাতে কেমন শ্রী গোবিন্দ বলছেন আমি যেন হেরে যাই বলে দান দিলেন, গুটি চালালেন। ধরুন তাতে উঠল 6 পয়েন্ট। এবার রাধারানী গুটি চালাবেন, যদি 6-এর থেকে কম হয় তাহলে রাধারানী হারবেন, আর 6-এর বেশি যদি হয় তাহলে গোবিন্দ হারলেন। রাধারানী গুটি হাতে নিয়েছেন, ললিতার হাতে গুটিগুলো, রাধারানী হাত বাড়িয়ে ললিতার হাতে গুটিগুলো দিলেন, ললিতা চালবেন। রাধারানী হাত জোর করে বলছেন, মনে মনে বলছেন আমার গোবিন্দের ইচ্ছা পূর্ণ, কৃষ্ণ বাঞ্ছা পূর্তি রূপ করে আরাধনী। রাধানীর কাজই হচ্ছে একটাই, গোবিন্দের ইচ্ছা পূর্ণ করা। শ্রী গোবিন্দ কি চেয়েছেন, আমি যেন হেরে যাই। রাধানী কি বলছেন, গোবিন্দের ইচ্ছা পূর্ণ হোক। এইবার যেই দান চাললেন ভগবানের ইচ্ছায়। হ্যাঁ, দেখা গেল রাধানী জিতে গেলেন, গোবিন্দ হারলেন। মাতার ময়ূর পুচ্ছ খুলে নিলেন বিশাখা, ওটা এখন আমাদের রেখে দিলেন। এবার কি পণ থাকবে, কানের কুণ্ডল? এবার আমি যেন হেরে যাই, কানের কুণ্ডল গেল, বাঁশি, কঙ্কন, বনমালা, বা কোটি তটে কিঙ্কিণি, ক্ষুদ্র ঘণ্টি, কৌস্তুভ রত্ন, সব সমানে হেরে যাচ্ছেন। যেটাই পণ রাখেন সেটাই হারেন। চরণের নূপুর গেল, এবার কি থাকবে? এদিক ওদিক তাকিয়ে দেখছেন কৃষ্ণের হরিণটি সামনে,
নাম সারঙ্গ। সারঙ্গকে ধরে নিয়ে চলে গেলেন, কারণ হেরে গেছেন তো, সারঙ্গকে পণ রেখেছিলেন। কৃষ্ণের ময়ূর তাণ্ডবিক কাছেই থাকে, দুটি জিনিস গোবিন্দের সবসময় কাছে, একটি ময়ূর আর একটি হরিণী, দুটোই জিতে, রাধানী জিতে গেলেন গোবিন্দ হলে। সুবলার মধুমঙ্গল ভয় পেয়ে বলছেন, ও কানাই আমরা একটু বাইরে থেকে ঘুরে আসি। তুই খেলতে থাক, আমরা বাইরে থেকে আসি। তারা বাইরে পড়ে, বাইরে বেরিয়ে বলছেন, বাপ রে, হরিণ ময়ূর পণ রেখে হারলে, এরপর যদি আমাদের পণ রাখে, সর্বনাশ, গোয়ালা মেয়েদের হাতে আমাদের লাঞ্ছন আর শেষ থাকবে না। তার থেকে পালিয়ে সে বাড়ি করেছে। দশ নম্বরের খেলা, শেষ দান, আর কি পণ রাখা হবে, আর তো কিছুই নাই। এবারে শ্রী গোবিন্দ বলছেন, একটা কাজ করা যায়, এতক্ষণ তোমরাই নির্ধারণ করেছো কোনটা পণ থাকবে। শেষ খেলাতে নিয়ম হচ্ছে, যে এতক্ষণ হেরে এলো শেষ খেলাতে তাকে সুযোগ দেওয়া হয় তার ইচ্ছে মতন পণ রাখার। এবার আমার ইচ্ছা, আমি পণ রাখ। বেশ, বলো কি পণ থাকবে। গোবিন্দের তো কিছুই আর নেই, সবই তো হারিয়েছেন। তিনি বলছেন, এবার একটু মন দিয়ে শুন, বলছেন, যে হারবে তাকে আলিঙ্গন করবে, যে জিতবে, অর্থাৎ যে জিতলো এবারে পণ রেখে, সে এবার যে হেরে গেল তাকে আলিঙ্গন করবে। দুদিকেই কৃষ্ণের লাভ, হারলেও লাভ জিতলেও লাভ, তবে যে তার থেকে হারলেই বেশি লাভ, বুঝে নেবেন। এবারে শ্রী গোবিন্দ বলছেন আবার সেই কথাই, আমি যেন হেরে যাই। রাধানী কি বলছেন, পাশার গুটি মাটিতে নামিয়ে দিয়ে ললিতাকে বলছেন, ললিতা আর খেলবো না, চলে যাই, ওর দুষ্টুমি ভুলতে পেরেছি, খেলবো না আমরা, ছেড়ে দে। এখন শ্রী গোবিন্দ বলছেন, না খেললে, শেষ দানে যদি না খেলো, তাহলে এতক্ষণ পর্যন্ত যা জিতে গেলে সবগুলি আবার ফিরিয়ে দিতে হবে। না খেললে বলবো হারের ভয় থেকে তুমি পালিয়ে গেলে। ললিতা বিশাখা রাধানি কানে কানে বলছেন, সখি, এত বড় অপমান কি সওয়া যায়? তুই নিশ্চিন্ত থাক, খেল, আমরা আছি। রাধানি বলছে, তোরা ভরসা দিচ্ছিস তো, ও কিন্তু ভীষণ দুষ্টু, বলে তোর কোনো ভয় নেই। আমি যেন হেরে যাই, গোবিন্দ বলছেন মনে মনে, আমি যেন হেরে যাই। আলিঙ্গন করার থেকে আলিঙ্গন পাওয়াতে সুখ বেশি, তাই আমি যেন হেরে যাই। আর রাধানী ওই একই কথা, আমার গোবিন্দের ইচ্ছা পূর্ণ হোক। হ্যাঁ, হয়ে গেছে, হেরেছেন গোবিন্দ। রাধানী ললিতা বিশাখাকে বলছেন, ওকে বল ছেড়ে দিলাম। হ্যাঁ, তা তো হবে না, অন্যান্য বেলায় যখন হেরে গেছি তখন আমি খুলবার আগেই আমার থেকে জোর করে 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 সব খুলে নিয়ে গেছে, দান দেবার আগেই খুলে নিয়ে গেছে, জানা কথা হারবেই, কাজে আগেই কেড়ে নিয়েছেন, আর এখন নেব না বললে হবে না তো। ললিতা বিশাখা সখীগণ বলে, দাঁড়া আমরা একটু পরামর্শ করে আসি, আয় রে আমরা পাশের ঘরে যাই, একটু পরামর্শ করি, দেখি কি করা যায়। রাধানী চুপ করে দাঁড়িয়ে আছেন একা।
দূরে দূরে রয়েছেন সেবা পরায়ণা মঞ্জুরিগণ, সখীগণ চলে গেছেন অন্য ঘরে পরামর্শ করতে। শ্রী গোবিন্দ হাঁটু মুড়ে বসে রাধুনির কাছে করজোড়ে বলছে, রাধে আমার এই দশটি দানের শেষ দান, দশটি দানের এই দান, আমি যা চাই আমায় দান করো। রাধারানী শ্রী গোবিন্দকে হৃদয়ে ধারণ করছে। সেই মুহূর্তে ললিতা প্রবেশ করেছে, দুই এক হয়ে যাচ্ছেন। শ্রী গোবিন্দ রাধারানীকে বুকে ধরতেই, রাধারানী গোবিন্দকে হৃদয়ে ধরতেই গোবিন্দ গলে যাচ্ছেন, অন্তঃপ্রবিষ্ট হয়ে যাচ্ছেন, মানে গলে গিয়ে মিশে যাচ্ছেন একেবারে রাধারানীর সাথে। শুধু গোবিন্দের বদনটুকু প্রকাশ হয়ে আছে, আর রাধারানীর অঙ্গ কান্তিতে গোবিন্দের সর্বাঙ্গ ঢাকা পড়ে গেছে। অভিনব একজনই দেখেছেন, ললিতা দেখেছেন। সঙ্গে সঙ্গে ললিতা রাধারানীর ওই পিঠে হাত রাখলেন, রেখে বললেন, সখী আর নয়, এবার থাম। রাধারানী বললেন, কেন রে বাধা দিলি ললিতা? ললিতা বলছেন, ভালো করে মিলেমিশে গেলে সুখ পাবি, সেবা হার। মিলেমিশে গেলে সুখ পাবি, সেবা হারাবি। যেটুকু মিলেমিশে গেলেন সেইটুকু নিয়ে গৌর, আর যেটুকু সেবার লালসা নিয়ে বাইরে রইলেন সেই হলো আমাদের গদাধর। রাধারানীর দুই ভাব, কৃষ্ণে সুখ দিতে গিয়ে মহাভাব স্বরূপিনী, সেবার লালসা নিয়ে গদাধর, পরামী সেবক যার গৌর বিনে আর কোন জ্ঞান নাই। গৌর আমার গদাধরের প্রাণ, নয়নানন্দে বনে সেই, নয়নানন্দে বলে নয়নানন্দ ঠাকুরের পদ, দেখুন কত সুন্দর কথা বলেছে, নয়নানন্দের মনে আন নাহিক জানে গৌর আমার গদাধরের প্রাণ, আমার গদাধরের প্রাণ গৌর, গদাধর রাধা। সেই তাম্বুল অর্পণ ভঙ্গি, সেই সেবার ভঙ্গি নিয়ে গদাধর রাধা সেবার মূর্তি। তাহলে রাধারানী দুই ভাগ হয়ে গেলেন, কৃষ্ণ সুখ দিতে গিয়ে এক ভাব মহাভাব, আর সেবার মূর্তি নিয়ে আরেক ভাব গদাধর ভাব। গৌরকে চিনতে গেলে আমার রাধারানীকে আগে বুঝতে হবে। আরেকটি প্রশ্ন করেছেন, এই প্রশ্নটিও বড় চমৎকার প্রশ্ন, বলেছেন রাধারানী ব্রজেশ্বরী কোনোদিন ব্রজের বাইরে যাননি, তার কুরুক্ষেত্রে রাধারানী গেলেন কিভাবে? কৃষ্ণ দর্শন করছেন কুরুক্ষেত্রে গিয়ে, তাহলে কি রাধারানী ব্রজের বাইরে গেছেন? একটা সমস্যা রইল, কিন্তু ঘড়ির কাঁটা বুঝে আজকের সময় শেষ হয়ে গেছে। অতএব একটু অপেক্ষা করুন, আপনার প্রশ্নের উত্তর পাবেন। এই ধরনের প্রশ্ন করলে তার উত্তরে শুধু আপনি নয় সবার উপকার হয়, সেই জন্যই আপনার প্রশ্নের উত্তর দিচ্ছি আমি। গৌর কথা প্রসঙ্গে আবার আগামীকাল আমরা বসব রাত্রি 8টায়। আজকে যেমন একটু দেরি হলো 8:30, আগামীকাল কিন্তু রাত্রি 8টাতেই পাঠ আরম্ভ হবে। আজকে এই ভাগবত সেবায় সহযোগিতা করেছেন শ্রীমতী মিনতি দত্ত, তার পিতা
বিজয় কৃষ্ণ কর্মকার, মা শেফালী রানী কর্মকারীর পবিত্র শ্রুতি কল্পে প্রভু নিতাই গৌর হরির চরণে তাদের পরিবারের সকলের মঙ্গল কল্যাণ প্রার্থনা করি। পিতৃপুরুষের সেবায় ভাগবত কথা দানের চাইতে শ্রেষ্ঠ আর কিছু নেই। পিতৃপুরুষগণ এইটুকুরই অপেক্ষা রাখেন কবে তারা তাদের উত্তর পুরুষের কাছে হরিনাম হরি কথা অর্ঘ লাভ করবে। পিতৃপুরুষ বড় তৃপ্তি লাভ করেন যদি তারা দেখেন যে তাদের বংশধর, সে ছেলেই হোক আর মেয়ে হোক, তাদের আত্মার কল্যাণের জন্য হরিনাম হরি কথার বিতরণের প্রয়াস করছে, তাতে তারা বড় সন্তুষ্ট হন, আশীর্বাদ করেন। পিতৃপুরুষের আশীর্বাদে পরিবারের মঙ্গল কল্যাণ হয়ে থাকে। এই প্রসঙ্গে ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথজির একটা কথা মনে পড়ল, একটুখানি শুনি। ঠাকুর সীতারাম দাস ওঙ্কারনাথজি আমাকে নিজে বলেছেন, এইখানে বসে এই মন্দিরে একতলায় বসে বলছিলেন, রাত্রি 2:30টার সময় এসেছিলেন, এদিক দিয়ে VIP রোড দিয়ে যাচ্ছিলেন, রাত 2:30টার সময় হঠাৎ কীর্তন নিয়ে এসেছিলেন, বাবা শুয়েছিলেন, কীর্তনের শব্দ শুনে খুলে দিলাম দরজা, দেখি ঠাকুর স্বয়ং এসেছেন 2:30 তখন রাত্রি। বাবাকে দেখে ঝুড়িয়ে ধরলেন, একটু এই 10 মিনিটের মতো বসলেন। তো সেই সময় আমি তাকে ছোট্ট একটা কথাই বললাম, সংসারে এত অশান্তি হয় কেন? তিনি তখন বলছেন, সংসারে সন্তান অশান্তি মানে ভোগ করে, যন্ত্রণা ভোগ করেন, সংসারে আগুন জ্বলে যায় পিতৃপুরুষের অভিশাপে নিঃশ্বাসে। কেন না? পিতৃপুরুষ দেখেন যে আমি জন্ম দিলাম, সব কিছু দিয়ে এলাম, অথচ আমার জন্য এরা কিছুই করছে না। তাই সন্তানের সর্বশ্রেষ্ঠতম কর্তব্য হচ্ছে পিতৃপুরুষের উদ্দেশ্যে হরিনাম হরি কথা দান। যে দান করে সে হয় ভুরিদা। শ্রীমতী মিনতি দত্তের এই প্রশ্ন, এই প্রচেষ্টাকে আমি স্বাগত জানাই। প্রভু নিতাই চরণে তাদের সকলের মঙ্গল কল্যাণ প্রার্থনা করে রাখি। নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি বল, নিতাই গৌর হরি হরি বল। আজকে আপনারা জানেন আরেকটি কথা বলার আছে, একটু শুনুন। আজকে হরিবাসর আমাদের মহা দ্বাদশী তিথির হরিবাসর। মহা দ্বাদশী 8টি আছে, যেমন ব্যঞ্জলি মহা দ্বাদশী, যেমন আমাদের রয়েছে তেজপ্রেষা মহা দ্বাদশী, তেমনি করে আজকে একটি মহা দ্বাদশী। এই মহা দ্বাদশীর আরেকটি উল্লেখ পাওয়া যায় শাস্ত্রে, তাকে বলে বিষ্ণু মহা দ্বাদশী। যদি অন্য কোনো নাম থাকে, কিন্তু এই নামটি শাস্ত্রে বিশেষভাবে বলেছেন, বিস্তারিত এই মহা দ্বাদশী তিথি। তিনটি তিথি, দুটি তিথিকে একসঙ্গে ছুঁয়ে আছেন, একাদশী এবং দ্বাদশী, সেই জন্যই একে মহা দ্বাদশী বলা হচ্ছে। মনে রাখুন, একাদশীর চাইতে মহা দ্বাদশীর গুরুত্ব
অনেক বেশি। একশোটা কেন, হাজারটা একাদশী তিথিও একটা মহা দ্বাদশীর সমতুল নয়। গতকাল আমাকে একজন জিজ্ঞেস করছিলেন, বলছিলেন একাদশী বড় না মহা দ্বাদশী বড়? তা বললাম হাজারটা একাদশীর চাইতে একটি মহা দ্বাদশী বড়, কারণ মহা দ্বাদশীর তিথিতে ভগবান সর্বাধিক রূপে কৃপা বর্ষণ করে থাকে। খুব সংক্ষেপে একটুখানি বললাম, মনে রাখুন যখনই দেখবেন পঞ্জিকাতে মহা দ্বাদশী রয়েছেন তখন ওই একাদশীকে বর্জন করে মহা দ্বাদশী তিথিতেই হরিবাসর ব্রত পালন করবেন, এটাই বৈষ্ণব বিধান রয়েছে। নিতাই জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শিব সতী গৌর ভক্তবৃন্দ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ অদ্বৈত গদাধর শিব সতী গৌর ভক্তবৃন্দ শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শিব সতী গৌর ভক্তবৃন্দ শ্রী কৃষ্ণ চৈতন্য দা দা ভাব বিকারা
চাই।